Hey yo, what's up guys? So hey guys, welcome to another videos. অনেক দিন পর একটা ব্লগিং টাইপের একটা ভিডিও করতেছি। তো গাইস আজকে ভিডিওর মেইন টপিক হচ্ছে আমাদের আশেপাশে এলাকায় পানি বাড়ছে, একটু বন্যা টাইপের একটু হয়েছে। অনেকের মুখে শুনতেছি অনেক পানি বাড়ছে, অনেক পানি বাড়ছে। তো আজকে পানি দেখার উদ্দেশ্যে আমাদের যাওয়া। তো আমি আর আমার ভাইজান দুজনে চলে যেতেছি, আর ওখানে যাওয়ার পরে দেখবো অবস্থা কি। যদি অবস্থা ভালো হয় তো কিছু ড্রোন শট আপনারা দেখতে পাবেন। সো দেখা হবে সোজা ওইখানে গিয়ে। তো গাইস আমরা প্রায় চলে আসছি সেই কাঙ্ক্ষিত সেই গন্তব্যস্থলে। জায়গাগুলো অ্যামেজিং লাগতেছে পানি ওঠার পরে। প্রত্যেকটা রোড এই জায়গা দিয়ে সামনে যাওয়ার পসিবল না। হ্যাঁ যাবো। হ্যাঁ কত যাবি তুই বেটা? হুন্ডা ঘুরাই পারবি না পরে। সিরিয়াসলি পানি বাড়বো পরে হুন্ডা ঘুরানোর জায়গা পাবি না বেটা। তুই দেখছিস না কত পানি। তো একটু নামি আমরা। কই যাস? হুন্ডা ঘুরাই পারবি না সিবাত। আরে বিপদে পড়বি বেটা। তাহলে সাইলেন্সার অলরেডি পানি ঢুকতেছে নিচ দিয়ে। তো আমি একটু আগাইতেছি সিবাতের দিকে। অনেক পানি ওইদিকে আর নিচ না পড়ে যাবো। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু পুরোটা একটা 8 ফিটের একটা রোড, পিচ ঢালাই রোড। তো এখান দিয়ে পুরা নৌকা চলতেছে এখন। ওই যে নৌকা চলতেছে। তো আমরা এখন এখানে কিছু ড্রোন শট দেওয়ার চেষ্টা করবো, দেন আমাদের হোন্ডা একটু ওয়াশ করবো এখানেই। তো গাইস এতক্ষণ দেখলেন এই জায়গার কিছু এরিয়াল সিনেম্যাটিক ভিউ। তো এখন আমরা এখানে হেঁটে হেঁটে আমরা নিজেরা যাইতেছি। তো দেখবো কি অবস্থা পুরো রাস্তা। আমরা এখন যেখানে আছি এই ভিজাও কেন। তো আমরা এখন যেখানে তো আমরা এখন যেখানে আছি এটা একটা 8 ফিটের একটা রোড আপনারা দেখতে পাচ্ছেন পানির নিচে। দেখা তো গাইস এটা একটা রোড, আমরা এখন এই রোডের উপরে আছি। তো এখন আমরা যাইতেছি। লেটস গো।
হ্যাঁ ভাই চালাও সাইকেল, হ্যাঁ জায়গাটা তো একদম এই জায়গাটা জোস, অনেক ছায়া, নিরিবিলি একটা জায়গা, তার মধ্যে হাঁটু পর্যন্ত পানি। হ্যাঁ ৬৭,০০০ ক্যামেরা গোপ্রো। তো গাইস এতক্ষণ আমরা পানিতে হাঁটতেছি, কিন্তু আমার খেয়ালই ছিল না যে আমার পকেটে আমার ফোন তো পুরা ভিজে গেছে। তো এখন ওর ড্রোনের ভিতরে রাখছি। এই অনেক নিচে কিন্তু ড্রোন, কান্দে ভান্তি কান্দে ভান্তি। তো গাইস জামা কাপড় পরে পানিতে নেমে পড়ছি, তো পুরো ভিজে গেছি। তো বন্যার পানিতে আইসে গোসল করতে জামা কাপড় পরে ভিজতে চাই না, সে কি বললো তাহলে বুঝে। অনেকদিন পর একটা ব্লগ করতেছি, কিন্তু সব থেকে ব্লগ করে মজা পেতেছি। লাস্ট ব্লগ আপনারা দেখছেন কুয়াকাটার, সেটা নিজের বাবার সাথে গেছিলাম। তো এখন এলাকার ভিতরে ছোটোখাটো যাই হোক একটা শর্ট ভিডিও করতেছি। ব্লগিং বলা চলে না, ক্যামেরাটা চেষ্টা করো, কারণ নিচে দেখতেছে। তো ব্লগিং এটা বলা চলে না, কারণ কোনো ট্রাভেল দিতেছি না। এলাকার যেসব এলাকা বন্যা কবলিত হয়েছে ওইসব এলাকায় আসছি দেখার জন্য। আর ড্রোনের রান্নাটা দেখতে নি কীরকম পানি দিয়ে ভরে গেছে। এখন এটা ছিল প্রথম প্লেস যেখানে আসছি। তো এখন আমরা দ্বিতীয় একটা স্থানে যাব। তো ওখানে যে জানি না ড্রোন ফ্লাই করতে পারবো কিনা, কারণ ড্রোন আমাদের গত কিছুদিন ধরে ইউজ করা হয় না। তো ব্যাটারি তো এরকম চার্জ ছিল না, একটা ব্যাটারিতে চার্জ ছিল, তো ওটা দিয়ে আমরা এই শটগুলো নিয়েছিলাম। কিন্তু জানি না ওখানে যে ফ্লাই করতে পারবো কিনা, কারণ ড্রোনে অনেক অ্যালার্ট দিতেছে। বিকজ চার্জ মাত্র 47%। তো ড্রোনে সাধারণত মিনিটে 50%-এর নিচে নামার সাথে সাথেই ইমার্জেন্সি অ্যালার্টটা দিতে থাকে যে তোমার ব্যাটারি লো আছে, তুমি তাতে ড্রোনটা নিয়ে আসো। তো জানি না এখন ওইখানে যাওয়ার পরে ড্রোন উড়বে কিনা, তো দেখা যাক, লেটস ফ্লাই। তো গাইস আমরা এখন চলে আসছি অন্য যেটা কথা বলছিলাম, দ্বিতীয় একটা জায়গা যেখানে অনেক পানি হয়েছে। তো ওই রাস্তায় আছে, আমরা দেখতে থাকেন এই রাস্তার কিছু ভিউ। Devatena, Urupemaka Patalena, Uanari, Manahari, Sukumali, Nungatama, Italagama Devatena, Urupemaka Patalena.
তো গাইস এতক্ষণ আমরা শ্যুট করছি আমাদের গোপ্রো হিরো 8 এবং ড্রোন দিয়ে, কিন্তু অবশেষে আমাদের ড্রোনও ডেড, গোপ্রো ডেড, কোনোটাই ব্যাটারি চার্জ নাই। তো এখন আমাদের ফোন দিয়ে আমরা ভিডিও শ্যুট করতেছি। এখন আমরাও ডেট হয়ে যাবো। এখন আই ডোন্ট নো আমরা কতক্ষণ সার্ভাইভ করব। কিন্তু গাইস আজকে ফার্স্ট টাইম আমি ড্রোন, কখনো এত রিস্ক নিয়ে ড্রোন ফ্লাই করিনি, কারণ আজকে আমাদের ড্রোনের চার্জ সর্বনিম্ন 23% চলে আসছে এবং বারবার ড্রোনে অ্যালার্ট দিতেছিল। তারপরও শুধু এই যে ওর কথার জন্য আমি আজকে ড্রোন ফ্লাই করছি, 23% চার্জ দিয়ে ড্রোন ফ্লাই করছি। তো শেষমেশ ড্রোন আর উঠতেছিল না, ড্রোনের প্রচুর প্রেশার পড়তেছিল। তো শেষমেশ আমি ড্রোনটা বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। তো অবশ্য সাকসেসফুলি ড্রোন শটগুলো কমপ্লিট হয়েছে। তো আপনারা দেখলেন না, তখন আপনাদের এই জায়গাগুলো দেখালাম। তো আশা করি ভালো লাগছে আমাদের এই ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার তো অবশ্যই। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর হ্যাঁ, নেক্সট ভিডিও আপনারা দেখতে পারবেন যদি আল্লাহ যাইতে দেয়, তাহলে নিকলি হাওর, কিশোরগঞ্জ নিকলি হাওরে মিঠামইনের রাস্তায় অষ্টগ্রামের রোডে আমরা বাইক ড্রাইভিং করবো, ঠিক আছে? বাইক চালাবো ওইখানে। তো সামনে দেখা হবে সোজা নিকলি ব্লগে। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ গাইস। তো ড্রোন শট দেখতে দেখতে বিদায় হয়ে যাক।